এখানে সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দিচ্ছি। সারা বাংলাদেশে 500 টাকা ডেলিভারি দিচ্ছি আমরা। 500 টাকা ডেলিভারি, অর্থাৎ 500 টাকা দিলে ফ্রি চলে যাবে বাসায়। চলে যাবে বাসায়, জি। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, জি। আপনারা যেই মডেল লাগবে শুধু জানাবেন, ইনশাআল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো, ছবি দিও, ইনশাআল্লাহ আমি হেল্প করতে পারবো। অর্ডার দিলে সারা বাংলাদেশ চলে যাবে। সারা বাংলাদেশ যে কোনো ভাবে যেখানে লাগবে শুধু বলবেন, পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। আমাদের নিচতলায়, দোতলায়, তিনতলায় শুধু ফ্রিজ আর ফ্রিজ। আপনারা যেই মডেল লাগবে ওই মডেলটা দিতে পারবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত শুধু ফ্রিজ আর ফ্রিজ। ওয়ালটনের 8 শিফট একটা ফ্রিজ, এটা হচ্ছে 132 লিটার একটা ফ্রিজ। এটা উপরে কিন্তু গ্লাস ডোর, টেম্পার গ্লাস, এগুলো 5 স্টার রেটিং, মানে হচ্ছে এনার্জি সেভিং। এবং এটার মধ্যে আপনার যে প্লাস্টিকটা ইউজ করা 20টা অনুমোদিত, খাবারের কোনো দুর্গন্ধ হবে না। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী, মাসে মাত্র 90 থেকে 150 টাকা অনেক বিদ্যুৎ বিল আসবে এটাতে। আচ্ছা আচ্ছা। এবং এটা ডিপটা কিন্তু ওয়ালটনের সবথেকে বড় ডিপ বলা যায় এটাকে, ওয়ালটন সবথেকে বড় ডিপ। এটা সবচেয়ে বড় ডিপ। আচ্ছা, ছোটখাটো ডিপ ফ্রিজ আর কি, আর ডিপ ফ্রিজ লাগবে না, যারা এটা নিবে কোনো ডিপ ফ্রিজ আলাদা নিতে হবে না, প্রয়োজন না। আচ্ছা, এবং এটা হচ্ছে নরমাল, নিচেরটা তো অনেক বড়, খুব বড় একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, দেখেন কত বড়। বাড়তি খরচ কোনো নাই। আগে একটা ফ্রিজ কিনে চোখে কিনতে হইতো, একটা ভোল্টেজ স্টেবল কিনতে হইতো, এখন আর কোনো ঝামেলা লাগবে না। শুধু কি ফ্রিজ কিনবেন আর ইউজ করবেন আপনি বাংলাদেশে যে প্রান্তে। মানে ওটা কি সেটআপ করা আছে এটার সাথে? হ্যাঁ, সেটআপ করা আছে, জি। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে গ্যারান্টি কার্ড থাকবে, এবং আপনি গ্যারান্টি কার্ডের মধ্যে কি কি গ্যারান্টি পাচ্ছেন এর মধ্যে অফিশিয়াল বই থাকবে। 12 বছর কম্প্রেসার, পার্সেল গ্যারান্টি 4 বছর, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছর সমস্যা চেঞ্জ। ওয়ালটনের সার্ভিস হচ্ছে সারা বাংলাদেশ। আপনি বাংলাদেশে যে প্রান্তে থাকেন ঘরে সার্ভিস চলে যাবে, হোম সার্ভিস। হোম সার্ভিস, হোম সার্ভিস, ফ্রিজ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। চট্টগ্রামে বসে সেবা পাবে। হ্যাঁ অবশ্যই, জি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর দেখাবো একটু মোটামুটি বড়র মধ্যে, এটা হচ্ছে বড় সাইজ 360 লিটারের মধ্যে একটা ফ্রিজ। এটার মধ্যে প্রিন্ট অ্যাভেলেবেল আছে, নরমালি 50-50। যারা মোটামুটি কম বাজেটের মধ্যে বড় ডিপ, বড় নরমাল চাচ্ছে, তারা এই ফ্রিজটা দেখতে পারে। এটা ডিপটা কিন্তু খুব বড়, জায়গাটাও খুব বিশাল বড়, সাইডে পকেট দেওয়া আছে। আচ্ছা, এবং এটা হচ্ছে নরমালটা 50-50, নরমাল পকেট দেওয়া আছে। এটা তারপর আমাদের 2023 সালে একটা লেটেস্ট কালেকশন আছে। 2023 সালে লেটেস্ট, একদম সব 2023 লেটেস্ট চমৎকার কিন্তু কালারটা ফ্রিজ। হ্যাঁ, কালারটা খুব সুন্দর। এটা কিন্তু এখানে টাচ সিস্টেম করে, এখানে টাচ সিস্টেম। হ্যাঁ, এটা টাচ সিস্টেম দিয়ে আমরা কন্ট্রোল করতে পারবো, বাড়ানো কমানো সিস্টেমকে লক করে রাখতে পারবে। বিশাল বড় ডিপ, বিশাল। হ্যাঁ, এটা হচ্ছে নরমালটা, খুব বড় একটা। এটা নরমালটা। আচ্ছা, এরকম একটা ফ্রিজ ঘরে কিন্তু ড্রেসিং টেবিলের দরকার হয় না, খুব বড় একটা ফ্রিজ। এবং 563 লিটার একটা ফ্রিজ। হ্যাঁ, 563 লিটার ইনভার্টার টেকনোলজি। যদি ডিপটা দেখে, এই পাশটা হবে সম্পূর্ণ ডিপ, এই পাশটা হবে সম্পূর্ণ নরমাল হবে, সম্পূর্ণ নরমাল হবে, এবং ভিতর থেকে ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে, এটা কন্ট্রোল করতে হবে। এবং এটার মধ্যে খাবারের মানটা খুব ভালো থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু আপনাদেরকে এমন একটা সন্ধান দেব যেখান থেকে একদম সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা ফ্রিজ কিনতে পারবেন। যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা সন্ধান আজকে দিয়ে দেবো। তো কি কি ফ্রিজ আছে, কোনটাতে কত টাকা ডিসকাউন্ট আছে, সেটা কিন্তু জানতে পারবেন। আর আমাদের সাথে রয়েছেন নাইম ভাই। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি ভাই, আছি ভাই, ভালো। আপনারা এখানে তো সর্বোচ্চ ডিসকাউন্টে ফ্রিজ দিচ্ছেন? অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট ফ্রিজ দিচ্ছি। সর্বোচ্চ কত চলছে এখানে? এখানে সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দিচ্ছি। সারা বাংলাদেশে 500 টাকা ডেলিভারি দিচ্ছি আমরা। 500 টাকা ডেলিভারি, অর্থাৎ 500 টাকা দিলে ফ্রি চলে যাবে বাসায়। চলে যাবে বাসায়, জি। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, জি। বাহ, চমৎকার একটা সুযোগ কিন্তু রয়েছে। মাত্র 500 টাকা দিলেই কিন্তু আপনার বাসায় ফ্রিজ চলে যাবে। ফ্রিজ পেয়ে বুঝে শুনে বাকি টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। তো কি কি ফ্রিজ আছে আমাদের একটু দেখাবেন। আমরা হলো মেইনলি ওয়ালটন ব্র্যান্ড নিয়ে আমরা ফ্রিজ নিয়ে ভিডিও করবো, ওয়ালটন ব্র্যান্ডের। এটা হচ্ছে ওয়ালটনের 8 শিফট একটা ফ্রিজ, এটা হচ্ছে 132 লিটার একটা ফ্রিজ। এটা উপরে কিন্তু গ্লাস ডোর, টেম্পার গ্লাস, এগুলো। এবং আমার কিন্তু প্রত্যেকটা ফ্রিজ 4-5টা করে কালার अवेलेबल আছে। এটার মধ্যে 4-5টা কালার अवेलेबल আছে। হ্যাঁ, এবং এটা 5 স্টার রেটিং, মানে হচ্ছে এনার্জি সেভিং। এবং এটার মধ্যে আপনার যে প্লাস্টিকটা ইউজ করা 20টা অনুমোদিত, খাবারের কোনো দুর্গন্ধ হবে না। আচ্ছা, এবং আপনার হোয়াইট বোল্ডের ডিজাইন থাকার কারণে আপনার ওয়ালটনের কোনো ফ্রিজে ভোল্টেজ স্টেবল ইউজ করতে হয় না, বাড়তি খরচ কোনো নাই। আগে একটা ফ্রিজ কিনে চোখে কিনতে হইতো, একটা ভোল্টেজ স্টেবল কিনতে হইতো, এখন আর কোনো ঝামেলা লাগবে না। শুধু কি ফ্রিজ কিনবেন আর ইউজ করবেন আপনি বাংলাদেশে যে প্রান্তে। মানে ওটা কি সেটআপ করা আছে এটার সাথে? হ্যাঁ, সেটআপ করা আছে, জি। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর দেখাবো ফ্রিজের ডিপটা দেখাই। এটা হচ্ছে ফ্রিজের ডিপটা, এবং ফ্রিজের নিচে হচ্ছে নরমালটা, নরমাল। হ্যাঁ, আচ্ছা। আপনার এটা হচ্ছে 46 টা ফ্রিজ, মডেল হচ্ছে 1B6 GDL। এটা এমআরপি হচ্ছে 26,990 টাকা, 20% ডিসকাউন্ট 21,600 টাকা রাখতেছি আমরা। 21,600 টাকা, হ্যাঁ, 20% ডিসকাউন্ট। তারপর দেখাবো অল্টারনেট একটু মোটামুটি বড়র মধ্যে, যারা মিডিয়ামের মধ্যে নরমালি 50-50 চাচ্ছে। এটা হচ্ছে 213 লিটার একটা ফ্রিজ, এটাও সম্পূর্ণ গ্লাস ডোর। এটার মধ্যে কয়েকটা কালার এবং মডেল অ্যাভেলেবেল আছে। এবং এটা হচ্ছে ডিপ, এটা ডিপ 50-50 ডিপ, এবং এটা হচ্ছে নরমাল আর কি। আচ্ছা, উপরে 50-50, হ্যাঁ, নিচে 50-50। এবং কিন্তু প্রত্যেকটা ফ্রিজের মধ্যে গ্যারান্টি কার্ড থাকবে, এবং আপনি গ্যারান্টি কার্ডের মধ্যে কি কি গ্যারান্টি পাচ্ছেন এর মধ্যে অফিশিয়াল বই থাকবে। 12 বছর কম্প্রেসার, পার্সেল গ্যারান্টি 4 বছর, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 1 বছর সমস্যা চেঞ্জ, সব চেঞ্জ, জি। এবং কথা হচ্ছে এখানে অনেকে ঢাকার বাইরে থেকে ফ্রিজ কিনে, তারা আমাদের ফ্রিজগুলো নিয়ে একটু সন্দিহান থাকে যে ঢাকা থেকে ফ্রিজ কিনতে সার্ভিস আমাকে কে দিবে। ওয়ালটনের সার্ভিস হচ্ছে সারা বাংলাদেশ। আপনি বাংলাদেশে যে প্রান্তে থাকেন ঘরে সার্ভিস চলে যাবে, হোম সার্ভিস। হোম সার্ভিস, হোম সার্ভিস, ফ্রিজ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। চট্টগ্রামে বসে সেবা পাবে। হ্যাঁ অবশ্যই, জি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা মডেল হচ্ছে 2E3 GDL, এমআরপি হচ্ছে 35,790 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 28,600 টাকা অনলি এটা। বাহ, চমৎকার। তারপর দেখাবো একটু মোটামুটি বড়র মধ্যে। এটা হচ্ছে বড় সাইজ 360 লিটারের মধ্যে একটা ফ্রিজ। এটার মধ্যে প্রিন্ট অ্যাভেলেবেল আছে, নরমালি 50-50। যারা মোটামুটি কম বাজেটের মধ্যে বড় ডিপ, বড় নরমাল চাচ্ছে, তারা এই ফ্রিজটা দেখতে পারে। এটা ডিপটা কিন্তু খুব বড়, জায়গাটাও খুব বিশাল বড়, সাইডে পকেট দেওয়া আছে। আচ্ছা, এবং এটা হচ্ছে নরমালটা 50-50, নরমাল পকেট দেওয়া আছে এটা। বাহ,
এবং এটার মডেলটা হচ্ছে 3X7, এটার এমআরপি হচ্ছে 45,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 36,400 টাকা রাখতেছি। এটা কিন্তু দরজা হচ্ছে পুরো প্লেন, পুরো প্লেন। এটা হচ্ছে একটু বিট, এটা কিন্তু সেম মডেল, জাস্ট একটু বিটের জন্য দামটা এটা কম, এটা দাম কম, এটা দামটা বেশি। দেখতে সুন্দর, হ্যাঁ এই জন্যই জাস্ট এতটুকু জন ভিতরে তাও ভিতরটা দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ এটা হচ্ছে ডিপটা, এই হচ্ছে নর্মালটা আর কি। আচ্ছা আচ্ছা, নর্মালি 50-50 347 লিটার একটা ফ্রিজ, 307 লিটার। এটা হচ্ছে মাত্র 400 টাকা কম, অনলি মাত্র 36,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। জি হ্যাঁ। তারপর দেখাবো হচ্ছে ওয়ালটনের যারা সবথেকে বড় ফ্রিজটা নিতে যাচ্ছে ফ্রস্টের মধ্যে, এটা হচ্ছে 380 লিটারের একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3F5। এটা ইনভার্টার টেকনোলজি আছে। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী, মাসে মাত্র 90 থেকে 150 টাকা হলে বিদ্যুৎ বিল আসবে এটাতে। আচ্ছা আচ্ছা। এবং এটা ডিপটা কিন্তু ওয়ালটনের সবথেকে বড় ডিপ বলা যায় এটাকে, ওয়ালটনের সবথেকে বড় ডিপ, সবচেয়ে বড় ডিপ। আচ্ছা, ছোটখাটো ডিপ ফ্রিজ আর কি, আর ডিপ ফ্রিজ লাগবে না, যারা এটা নিবে কোনো ডিপ ফ্রিজ আলাদা নিতে হবে না, প্রয়োজন না। আচ্ছা, এবং এটা হচ্ছে নরমাল, নিচেরটা তো অনেক বড়, খুব বড় একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, দেখেন কত বড়। 380 লিটারের মডেল হচ্ছে 3F5, এমআরপি হচ্ছে 51,190 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি, প্রায় 10,000 টাকার মতো কমে যাচ্ছে। 10,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 40,900 টাকা ডিসকাউন্ট। 40,900 টাকা। আচ্ছা, তারপর দেখাবো এটা সাইজ একটু ছোট, যারা ওটা থেকে একটু ছোট যাচ্ছে বা ডিপ বড় যাচ্ছে, 348 লিটার একটা ফ্রিজ, প্রিন্ট অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে। ডিপটা দেখা দিচ্ছি, এটা ডিপটা হবে উপরে ডিপ। আচ্ছা, এই নর্মালটা হবে নিচে। দেখেন নর্মাল ডিপ হচ্ছে 4060, এটার মডেল হচ্ছে 3D GDL, এমআরপি হচ্ছে 49,190 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 39,300 টাকা অনলি এটা। এবং এটার মধ্যে হচ্ছে তিনটা মডেল, এটা একটা মডেল, এটা হচ্ছে একটা মডেল, এটা হচ্ছে রাউন্ড করা দরজাটা, এবং এটা হচ্ছে সাইডে বিট হয়। তো তিনটার মধ্যে জাস্ট হলো 400-500 টাকা ডিফারেন্স মাত্র এখানে। আচ্ছা আচ্ছা, তাও এটা বলে দিই কারণ এটা ইনভার্টার টেকনোলজি আছে, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটা ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে দামটা একটু বেশি, তাও ডিপটার ভিতরে দেখাই দিচ্ছি আমি। এটা হচ্ছে ডিপ, হ্যাঁ, এবং হচ্ছে নরমালটা। আচ্ছা, কারণ মডেল ওয়ালটন অনেক মডেল, তো আমার তো নিচতলা দোতলা তিনতলা সম্পূর্ণ কালেকশন আমার, এই জন্য হ্যাঁ, এই জন্য একটু যাচ্ছি একটু ধারণা দিতে, যাতে কাস্টমার একটু অল্প সময়ের মধ্যে পুরো ফ্রিজের ধারণাটা নিতে পারে। এটা এমআরপি হচ্ছে 49,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা এটা। আচ্ছা, তারপর নন ফ্রোস্ট দেখে, যাতে এটা একই ফ্রিজ। নন ফ্রোস্ট হচ্ছে এটা নন ফ্রোস্টের মধ্যে, যারা নন ফ্রোস্ট চাচ্ছে, 386 লিটার একটা ফ্রিজ। এটা ডিপটা উপরে খুব সুন্দর একটা ডিপ। এটা ডিপ কিন্তু ভিতর থেকে আলাদাভাবে কন্ট্রোল করা যায়, এবং ভিতরে লাইট দেওয়া আছে, এটা লাইট স্ট্রে, এটা টাইস সাইডে পকেট দেওয়া আছে। এবং ওয়ালটন যে প্লাস্টিক মানে 7 এগুলো এখানে খোদাই করা থাকে এগুলো। এবং এটা কিন্তু খাবারের বডিতে কোনো বড় আসবে না, যে খাবারটা আমি রাখবো সেই খাবারটা শুধু আইস হবে এটাতে। এটা হচ্ছে নর্মালটা, খুব সুন্দর একটা নর্মাল। এটা একটা চাইল্ড রুম আছে, যাতে বাচ্চাদের খাবারটা আলাদা রাখতে হয়, এই জন্য এই খাবারটা এখানে আলাদাভাবে রাখতে পারবে এটা। এবং এই সবটা নর্মালি পুরো সম্পূর্ণ সাইডটা, এটা খুব সুন্দর একটা সাইড। এবং নর্মালি দুইটার মধ্যে লাইট আছে। এটার এমআরপিটা হচ্ছে 61,490 টাকা, এটাতে 20% ডিসকাউন্ট দিচ্ছি, 49,200 টাকা অনলি এটা। এবং ফ্রি যত বড় হোক ছোট হোক 500 টাকা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি আমরা দিয়ে দিব আমরা, 500 টাকা সারা বাংলাদেশ যত বড় হোক। তারপর হচ্ছে নন ফ্রোস্টের মধ্যে ডাবল ডোর যারা চাচ্ছে, যে ডাবল ডোরের মধ্যে ফ্রিজ নিবে ডুয়েল পার্টের মধ্যে, এরকম একটা ফ্রিজ ঘরে কিন্তু ড্রেসিং টেবিলের দরকার হয় না, খুব বড় একটা ফ্রিজ। এবং 563 লিটার একটা ফ্রিজ, হ্যাঁ 563 লিটার ইনভার্টার টেকনোলজি। যদি ডিপটা দেখে, এই পাঁচটা হবে সম্পূর্ণ ডিপ, এই পাঁচটা হবে সম্পূর্ণ নরমাল হবে, সম্পূর্ণ নরমাল হবে। এবং ভিতর থেকে ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে, এটা কন্ট্রোল করতে হবে। এবং এটার মধ্যে খাবারের মানটা খুব ভালো থাকে। এই পার্ট, এই যে ট্রেগুলো রাখা, এগুলো কিন্তু ডিপ হিসাবে কাজ করা যায়। আপনি যে ওইখানে জায়গা হচ্ছে না, এখানে রাখবেন, এগুলো আইস হবে এগুলো। আচ্ছা, আর এখানে হচ্ছে নর্মালগুলো ইউজ করতে পারবে, ডিমের ট্রে রাখতে পারবে এগুলোতে। এটার মডেলটা হচ্ছে 5F3 GDL, এটা এমআরপিটা হচ্ছে 90,990 টাকা, প্রায় 18,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে এটাতে। 18,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে, ডিসকাউন্ট দিয়ে 72,800 টাকা অনলি এটা। আচ্ছা আচ্ছা। তারপর এটার মধ্যে সেম এই সাইজটাই হচ্ছে সেম, জাস্ট এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, যারা বাইরে থেকে কন্ট্রোল করতে চান ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ এখান থেকে কন্ট্রোল করতে পারবে। জি, যখন দরজাটা খুলবেন তখন এখানে আপনার টেম্পারেচার শো করবে, কোনটা কত টেম্পারেচার চলতেছে। ভিতরে তাও দেখাই দিই, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা সম্পূর্ণ নর্মাল দেখেন। জি, এটা বাইরে থেকে কন্ট্রোল করতে পারবে, ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ভিতরে সব কিছু সেম থাকবে, শুধু বাইরে থেকে কন্ট্রোল করতে পারবে। এটার এমআরপিটা হচ্ছে 96,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 77,600 টাকা অনলি এটা। এটার মধ্যে 18,000 টাকা ডিসকাউন্ট মোটামুটি হয়ে যাচ্ছে এটার মধ্যে। তারপর দেখো ওয়ালটন সব থেকে বড় সাইজের যে ফ্রিজটা, ওয়ালটন হ্যাঁ সবচেয়ে বড় 619 লিটার একটা ফ্রিজ। এটা দেখতে কিন্তু 4 পার্টের মতো, কিন্তু মেনলি 2 পার্ট। এটা কিন্তু সেন্সর আছে, যখন আপনি এখানে হাত দিবেন কোনো কাস্টমার, তখন এখানে লাইট জ্বলে উঠবে এখানে। এবং এখানে যখন কেউ হাঁটাচলা করে, এখানে ডিটেকশন করবে যে হাঁটাচলা করতেছে মানুষ। এবং এই স্মার্ট কন্ট্রোল আছে, আপনি মোবাইলের মাধ্যমে এটা কমানো বাড়ানো থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন এটার মধ্যে। যদি আমরা ডিপটা দেখি আপনাকে, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, খুব সুন্দর একটা ফ্রিজ এবং খুব বড় একটা ফ্রিজ আর কি। এবং এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এটা সম্পূর্ণ নর্মাল। এই পাশটাকে সম্পূর্ণ নর্মাল হিসেবে ইউজ করতে পারবে। এবং আয়নোজার যে ভিতরে দেওয়া, এই আয়নোজারটা থাকার কারণে কিন্তু আপনার খাবারের দুর্গন্ধটা হবে না, কারণ ও এই জিনিসটাকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে খাবারের দুর্গন্ধটা। এবং এটা হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে হাই টেকনোলজি একটা ফ্রিজ। এই ফ্রিজটা যদি স্যামসাং আর আপনার আপনার হিটাচিতে যাই, আমার মনে হয় 3 লাখ টাকা কম হবে এটা।
3 লাখ টাকা কম হবে না সেম ফ্রিজটাই। তাদের চেয়ে তো আমরা অর্ধেক দামে পাচ্ছি। অর্ধেক দামে, কিন্তু আপনার টেকনোলজি সেম। অর্ধেকও না, অর্ধেকেরও কম। এটা অর্ধেকেরও কম, টেকনোলজি সেম, অর্ধেক দামের মধ্যে অনলি মাত্র 1,13,990 টাকা কোম্পানি প্রাইস। তাও এখানে ডিসকাউন্ট দিচ্ছে 1 লাখ টাকা। 1 লাখ টাকা। তাও মামুন ভাই ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। এই ফ্রিজটা কিন্তু আপনি যদি অন্য ব্র্যান্ড কিনতে চান মিনিমাম 3 লাখ টাকা লাগবে, কিন্তু আপনি এটা কিনতে পারতেছেন মাত্র 1 লাখ টাকা। মানে অর্ধেকের চোখ। তারপরে যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আর কিছু অনার আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা ওকে। দোতলা তিনতলা কিছু দেখে ইনশাআল্লাহ। আমাদের নিচতলায়, দোতলায়, তিনতলায় শুধু ফ্রিজ আর ফ্রিজ। আপনার যেই মডেল লাগবে ওই মডেলটা দিতে পারবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত শুধু ফ্রিজ আর ফ্রিজ। আচ্ছা আচ্ছা, তাহলে এবার কোনটা দেখবো আমরা? এখন দেখাবো নতুন একটা কালার আসছে, মডেল আসছে আর কি, এর মধ্যে খুবই চমৎকার না? এবং এটা কিন্তু দুইটা কিন্তু সেম মডেল, শুধু কালারটা চেঞ্জ। নতুন আসতেছে তো, নতুন বছর নতুন কালার আসতেছে আর কি। এটা হচ্ছে 2B3 223 লিটার একটা মডেল 50-50। এটা ডিপটা যদি দেখে খুব সুন্দর একটা ডিপ। আর্কুলিং আছে। আর্কুলিং হচ্ছে যখন আমরা খাবারটা পরিপূর্ণ রাখি, সামনের খাবারটা দেরি করে ঠান্ডা হয়। এটা হচ্ছে ডোরের কারণে সামনের খাবারটা খুব দ্রুত ঠান্ডা হবে। আচ্ছা আচ্ছা। এবং নরমালটা হচ্ছে নিচে, নরমাল ডিপ 50-50, ডিপ নরমাল দুইটার মধ্যে লাইট আছে। যাদের খুব চয়েস থাকে মাল নিতে পারবে। কালার অ্যাভেলেবল আছে প্রত্যেকটা মালে। মাল হচ্ছে কোম্পানি হচ্ছে 2B3 GD XX মডেল। আচ্ছা, এমআরপি হচ্ছে 37,490 টাকা। 20% ডিসকাউন্ট দিচ্ছি, প্রায় 30,000 টাকা, প্রায় 7,500 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখাবো এটার মধ্যে একটা মডেল। এটা একটু লেটেস্ট তো, ওই জন্য একটু দামটা একটু বেশি। বেশি টাকা বেশি, মাত্র 250 টাকা দাম বেশি। এটা সুন্দর ডোর ডিজাইন করা আছে এখান দিয়ে। কালারটা খুব সুন্দর, কালার অ্যাভেলেবল আছে। আর এক কালারের ক্ষেত্রে ভিডিওতে বলে দিই, যারা এক কালার নিতে হয় তারা খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ ওয়ালটন এক কালার করে না, খুব কম আসে, কম। হ্যাঁ, যারা ভিডিও মধ্যে দেখতেছেন সাথে সাথে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে নর্মালটা। আচ্ছা, নর্মালি 50-50, ডিপ নর্মাল দুইটাতে লাইট আছে। মডেল হচ্ছে 2B3 GDEL, খুব সুন্দর একটা কালার। এটার ডিসকাউন্ট প্রাইস এমআরপি হচ্ছে 37,790 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে 30,200 টাকা আসতেছে অনলি। আচ্ছা আচ্ছা। তারপর দেখাবো যারা ডিপ একটা মানে ইনভার্টার ফ্রিজ চা ছোটোর মধ্যে, তো ইনভার্টার সাইজটা শুরু হচ্ছে এটা থেকে। 282 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2S2। এটার ভিতরে যদি দেখাই, ছোটোর মধ্যে খুব বড় একটা ডিপ, খুব গভীরতা, পাশেও খুব চড়া মোটামুটি। এবং এটা হচ্ছে নর্মাল। নর্মাল ডিপ হচ্ছে 4060। এটা মডেল হচ্ছে 2S2 GDEL ইনভার্টার মডেল। এটা বিদ্যুতের সাশ্রয়ী ইনভার্টার এখান থেকে শুরু হয়, ছোট ইনভার্টার হয় না। এটা আমি হচ্ছে 43,990 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা অনলি। 200 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যারা একটু 50-50 মধ্যে যাচ্ছে, যে মিডিয়াম সাইজের মধ্যে 50-50 নিবে, এটা হচ্ছে 250 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2E0। এটা হচ্ছে ডিপটা যদি দেখেন, এটা হচ্ছে ডিপটা, এটা হচ্ছে নর্মালটা। নর্মাল ডিপ 50-50। এটা মডেল হচ্ছে 2E0 250 লিটার একটা ফ্রিজ। এটা এমআরপি হচ্ছে 40,990 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে 32,800 টাকা অনলি এটা। আচ্ছা আচ্ছা। তারপর একটা ফ্রিজ আসছে নতুন কালারের মধ্যে। এটা হচ্ছে 295 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2N5। এবং এটা যদি ডিপ নর্মাল দেখাই দিই, ডিপ নর্মাল 4060। এটা হচ্ছে ডিপটা। আচ্ছা আচ্ছা। এবং হচ্ছে নর্মালটা। খুব সুন্দর একটা ফ্রিজ এবং কাস্টমার খুব চাহিদা ফুল একটা ফ্রিজ আর কি। এটার এমআরপিটা হচ্ছে 45,490 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে 36,400 টাকা। আসলে আমার দোতলা তিনতলা অনেক পরিমাণ ফ্রিজ, তো ভিডিও বড় হয়ে যায়, কাস্টমার বিরক্ত হয়। দেখা যায় যে অল্প কিছু কালেকশন যেগুলো আছে আমি দেখাচ্ছি। যারা আরও ফ্রিজ লাগবে, আমাদের waltonbee.com অনেক ধরনের ফ্রিজ আছে। আপনার লাগবে, আপনি মডেল আমাকে মেনশন করুন। আমাদের যেই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, আমরা একদম সকাল 10টা থেকে শুরু করি অনলাইনে যেই কাজগুলো, এবং একদম রাত্রে 12টা পর্যন্ত। আপনারা যেই মডেল লাগবে শুধু জানাবেন, ইনশাআল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো, ছবি দিও, ইনশাআল্লাহ আমি হেল্প করতে পারবো। সারা বাংলাদেশ যে কোনো যেখানে লাগবে শুধু বলবেন, পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপর দেখাবো একটা নতুন মডেল আসছে। এটা এই মডেলটা কিন্তু মার্কেটে ছিল না। 341 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3B0 ইনভার্টার টেকনোলজি। এটা আচ্ছা আচ্ছা। কালার অ্যাভেলেবেল আছে। কালার অ্যাভেলেবেল হচ্ছে ডিপ, খুব সুন্দর একটা ডিপ। ডিপের মধ্যে 3টা পকেট দেওয়া আছে এবং এই হচ্ছে নর্মাল। আচ্ছা আচ্ছা। খুব সুন্দর নর্মালি 50-50, একটু মোটামুটি বড়োর মধ্যে যারা চাচ্ছে, এটা এই সাইজটা সবচেয়ে বড় হয় 50-50-র মধ্যে। এমআরপি হচ্ছে 47,490 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে 38,400 টাকা অনলি। এটা 38,400 টাকা। হ্যাঁ, তারপর যে একটু বেভারেজ কুলার আছে, যেমন একটা বেভারেজ কুলার লাগবে দোকানের জন্য ফ্রিজ। এটা হচ্ছে 260 লিটার একটা ফ্রিজ। এটা এই হচ্ছে ভিতরে পরিস্থিতিটা। উপরে হচ্ছে ফ্যানের মাধ্যমে ঠান্ডা হয়, তো এটাকে দুধ রাখতে ইউজ করতে পারে। আর নিচের এগুলো পানি এবং কোকটোক ইউজ করতে পারবে। এটা এটা মডেল হচ্ছে 2FO একটা মডেল। এটা এমআরপি হচ্ছে 58,990 টাকা এবং এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসছে অনলি মাত্র 44,000 টাকা। 44,000 টাকা। হ্যাঁ, তারপর আমাদের 2023 সালে একটা লেটেস্ট কালেকশন আছে। 2023 সালে লেটেস্ট, একদম সব 23 লেটেস্ট, চমৎকার কিন্তু কালারটা ফ্রিজ। হ্যাঁ, কালারটা খুব সুন্দর। এটা কিন্তু এখানে টাচ সিস্টেম করে। এখানে টাচ সিস্টেম, হ্যাঁ, এটা টাচ সিস্টেম থেকে আমরা কন্ট্রোল করতে পারবো, বাড়ানো কমানো সিস্টেমকে লক করে রাখতে পারবে। এটার মধ্যে একটা কালার হয় ব্ল্যাক কালার, ওটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি ডিপটা একটু দেখাই দিই, এই হচ্ছে ডিপ, বড় ডিপ, বিশাল। হ্যাঁ, এই হচ্ছে নরমালটা, খুব বড় একটা। আচ্ছা, নরমালটা। আচ্ছা, নর্মাল ডিপি এটা 4060। এটা এমআরপি হচ্ছে 51,690 টাকা। তাও ভিডিওতে আমি রেট বলি যে ডিসকাউন্ট আমরা 44,000 টাকা বিক্রি করতে। 44,000 টাকা। তিনতলা দেখাবো আমরা কিছু। তো আমরা এখন চলে যাচ্ছি তিনতলায় আবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় একটা শোরুম, একদম এই মাথা থেকে ওই মাথা, কিন্তু এই পাশে রয়েছে ফ্রিজ, এই পাশে কিন্তু রয়েছে ডিপ ফ্রিজ। যার যেটা লাগে সেটা কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ, অবশ্যই। আচ্ছা ভাই, এবার কি দেখছি আমরা ভাই? এবার দেখাবো যারা নিচে ডিপ চাচ্ছে। আমার অনেক কাস্টমার আছে যারা নিচে ডিপ ইউজ করতে চায়। আচ্ছা, নিচে ডিপের মধ্যে যারা ছোট সাইজ চাচ্ছে, এটা ছোট সাইজের মধ্যে। মডেল হচ্ছে 2A8, নর্মালি 50-50 এটা। আচ্ছা আচ্ছা।
এই যে এই হচ্ছে নিচেটা কিন্তু ডিপ, উপরে নর্মাল, এর মধ্যে সব ডয়ার, নিচের ডিপ, এটা ডয়ার খুলে ইউজ করা যায়। আর ডয়ারগুলো ইউজ করা যায়, হ্যাঁ খুলে ডয়ার খুলে ইউজ করতে পারবো, সাথে ডয়ারের সাথে ইউজ করতে পারবে। এবং নর্মালি 50-50 মডেল হচ্ছে 28, এটার এমআরপি হচ্ছে 38,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে অনলি আসতেছে 31,100 টাকা অনলি। 31,100 টাকা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপর একটু বড়র মধ্যে দেখাই, একটু মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে। এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে, এটা 252 লিটার একটা ফ্রিজ। প্রিন্টটা নতুন আসছে, এতদিন ছিল না এটা এই মডেলটার মধ্যে। এটা হচ্ছে 252 লিটার। নর্মালটা দেখাই উপরে, এই হচ্ছে নর্মালটা, এবং এই হচ্ছে ডিপ। এর মধ্যে মোটামুটি বড় বড় 4টা ডয়ার আছে এটার মধ্যে। মডেল হচ্ছে 2B6 GD XX মডেল। এটা এমআরপি হচ্ছে 40,000 টাকা এমআরপি। এটা 20% ডিসকাউন্ট দিয়ে প্রায় 8,000 টাকা ডিসকাউন্ট হবে, 32,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা আচ্ছা। ওইটা থেকে যারা একটু বড় যাচ্ছে, এটা হচ্ছে একটু বড়, এটার মধ্যে 268 লিটার একটা ফ্রিজ। ডিপটা দেখে, নর্মালটা দেখে, যেটা নর্মালটা, এবং এই হচ্ছে ডিপ, এটা ডিপ, এবং এগুলো ডিপগুলো খুব বড় বড় এগুলো। আচ্ছা, বড় বড় 4টা ডয়ার আছে। এটা মডেল হচ্ছে 2E4 GDL। এটার এমআরপিটা হচ্ছে 43,500 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছে আমরা অনলি 34,800 টাকা। 34,800, হ্যাঁ। আচ্ছা। তারপর দেখো ওয়ালটনের সব থেকে বড়, যেটা কিন্তু নিচে ডিপ, সবচেয়ে বড় আর কি, 358 লিটার একটা ফ্রিজ, এবং 4টা ডয়ার হয় নিচে, খুব বড় বড় 4টা ডয়ার। আচ্ছা, এই ডয়ারগুলো খুব বড় বড়, 4টা ডয়ার খুব বড় বড়, অনেক স্পেস এগুলো। 4টা ডয়ার আছে। মডেল হচ্ছে 38, উপরে নর্মালটা দেখাই দিই। মডেল হচ্ছে 38 GDEN। এটার এমআরপি হচ্ছে অনলি 50,990 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমাদের 20% ডিসকাউন্ট দিয়ে 40,800 টাকা অনলি। এটা 40,800 টাকা। আমার কাছে হিউজ পরিমাণ ফ্রিজ আছে, আমার কাছে নন ফ্রস্ট আরও অনেক ফ্রিজ আছে, কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি। এগুলো নন ফ্রস্ট, এগুলো যেমন আপনার ওয়ালটনের সবচেয়ে বড় নন ফ্রস্ট, এর থেকেও বড় বড় নন ফ্রস্ট হয়। শুধু একটু ভিডিওতে দেখাই দিই হালকা করে। এই হচ্ছে ডিপ, যারা নন ফ্রস্ট বড় ডিপ চাচ্ছে, এটা থেকে বড় ফ্রিজ আছে সিঙ্গেল ডোরের মধ্যে, যা যেমন ডাবল ডোর পছন্দ করেন অনেক আছে, যে ডাবল ডোর লাগবে না, সিঙ্গেল ডোরের মধ্যে নন ফ্রস্ট বড় কি আছে, এগুলো খুব বড় বড় নন ফ্রস্ট থাকে। এর থেকেও বড় নন ফ্রস্ট হবে আমার কাছে, অ্যাভেলেবেল দিতে পারবো। শুধু ভিডিও বড় হয়ে যাতে জন্য অনেক মডেল দেখাইতে পারি না আর কি। এটা মডেল হচ্ছে 5A2 মডেল। এটার এমআরপিটা হচ্ছে 5A2 RX মডেল আর কি। এমআরপি হচ্ছে 67,500 টাকা অনলি। ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে 54,000 টাকা। 54,000 টাকা, হ্যাঁ, 67 থেকে 54। তারপর দেখাবো আমরা ডিপ ফ্রিজ কিছু আছে, দুইটা ডিপ ফ্রিজ দেখাই। এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে 255 লিটার একটা ফ্রিজ, উপরে মানচিত্র কালার বলে এটাকে আর কি। সম্পূর্ণ গ্লাস ডোর কিন্তু এগুলো, এবং এগুলো কিন্তু হোয়াইট বোল্ড রেজিস্টার না। ওয়ালটনের কোনো ফ্রিজে বোল্ড রেজিস্টার ইউজ করতে হবে না, অযথা টাকা নষ্ট করে লাভ নেই। এটাও গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 12 বছর কম্প্রেসার, পার্টস সেকেন্ডে 4 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। খুব বড় একটা ফ্রিজ, এবং এখানে লাইট সিস্টেম করা আছে। এটা মডেল হচ্ছে 2E5। এটার এমআরপি হচ্ছে 39,990 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি 32,000 টাকা অনলি। অনলি 32,000 টাকা। তারপর এটা থেকে একটু বড় যারা চাচ্ছে যে আমার থেকে একটু বড় লাগবে, ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ ডিপ ফ্রিজের মধ্যে 300 লিটার ডিপ ফ্রিজ। এটা হচ্ছে ডাবল পার্ট, এই একটা পার্ট। আচ্ছা, ডাবল পার্ট হবে। চাইলে উনি যেই পার্টটা দরকার হবে তখন ওই পার্টটা খুলে ইউজ করতে পারবেন। এই পার্টটা দরকার, এই পার্টটা খুলবো। আবার যদি মনে হয় যে এটা খুলতে হবে, এটাও খুলতে পারবে, দুইটার সাথে খুলতে পারবে। আচ্ছা আচ্ছা, খুব বড় একটা ফ্রিজ, 300 লিটার ডিপ ফ্রিজের মধ্যে। এটা মডেল হচ্ছে 3JO। এটা এমআরপি হচ্ছে 43,490 টাকা অনলি, এবং 20% ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে 34,800 টাকা অনলি। এটা আচ্ছা। তারপরে আমার কাছে হিউজ পরিমাণ ডিপ ফ্রিজ আছে, আপনার যার যেটা লাগবে মডেল বলে দেবেন, সেটা দিতে পারবো। কারণ হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে। টিভি, এসি, ওয়াশিং মেশিন, ওয়ালটনের এভরিথিং পাবেন আমার এখানে ইনশাল্লাহ। আর যারা কাছাকাছি আছেন শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসলে আরও ভালো হয়। আচ্ছা, শোরুম আসার লোকেশনটা বলে দেন। শোরুম আসার লোকেশনটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়, যেটা সবার পরিচিত। জনপদ মোড় আসলে আমার শোরুমটা হচ্ছে হাতের বামে যে ঢালটা নামছে, ঢালের মুখে হচ্ছে আমার শোরুম, মানে ঢালটা শেষ আর আমার শোরুম হচ্ছে G.H.P Electronics নাসির টাওয়ার, নিচতলা থেকে সম্পূর্ণ 5তলা পর্যন্ত আমার শোরুম এটা। আচ্ছা, ওকে, থ্যাংক ইউ নাইম ভাই। তো বন্ধুরা যারা নিতে চান আসবেন, এখানে এসে দেখে শুনে আপনার বাজেটের মধ্যে যেটা পছন্দ সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। কারণ এখানে এত ফ্রিজ আছে, কোনো না কোনোটা আপনার কিন্তু পছন্দ হয়েই যাবে। তো আজকে আমরা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।